200 জোড়া ফিঞ্চ পাখি আছে, জেব্রা ফিঞ্চ। তারপরে দেখাচ্ছি কটা বাচ্চা, দুটো বাচ্চা। আচ্ছা, ফিঞ্চের মেন সমস্যাটা যখন একবার বাচ্চা হয়ে গেল, বাচ্চা নেড়ে এলো, তখন কি ওই নেস্টিং মেটেরিয়ালটা ফিঞ্চ নিয়ে প্রচুর কিছু প্রশ্ন ছিল, জানার ছিল। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি প্রবাস বার্ড ব্রিডিং অ্যাক্টিভিটি চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বার্ড লাভারকে জানাই নমস্কার। ভিউয়ার্স, আজকে আমি একজনের বাড়িতে আছি, যার সেট আপ আপনাদের দেখাবো এবং যার সেট আপ দেখাবো তাকেই আপনাদের সঙ্গে পরিচয় করাই। তো শুভঙ্কর দা, তো শুভঙ্কর দা নমস্কার। বার্ড ব্রিডিং অ্যাক্টিভিটি চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বার্ড লাভারের পক্ষ থেকে তোমাকে ওয়েলকাম ইউটিউব চ্যানেলে। তো শুভঙ্কর দা, তোমার এখানে কি কি পাখি আছে? আমার এখানে মূলত আছে ফিঞ্চ আছে, মানে জেব্রা ফিঞ্চ। আচ্ছা। বর্দি আছে। আচ্ছা। জাভা আছে। আর কনুর আছে। আচ্ছা, কনুর আছে। হ্যাঁ। আর ডাব আছে বলছিলে? হ্যাঁ, ডাব আছে, সেটা আমার অন্য একটা সেটআপ আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। তো আচ্ছা, তোমার এই জায়গাটার লোকেশনটা কি আছে? লোকেশন আমার এখানে ফলতা এরিয়ার মধ্যে, সাগরা গ্রাম। ফলতা এরিয়া, সাগরা গ্রাম। হ্যাঁ, আমার থানা হচ্ছে রামনগর থানা। হ্যাঁ। তো ভিউয়ার্স, অ্যাড্রেসটা বলে দিলাম। তো চলুন আপনাদেরকে দেখাই সেটআপে কি কি পাখি আছে। এবং আমি দেখলাম প্রথমে এসে খুব সুন্দর একটা সেটআপ বানিয়েছে, এটা ছাদের ওপর। এবং শুভঙ্কর দা অনেক দিনের অভিজ্ঞতা আছে, অনেক দিন ধরে পাখি পালন করছে। তো সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে যাতে শেয়ার করে, তো সেটাই আমি রিকোয়েস্ট করব। তো শুভঙ্কর দা, আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিও দেখে, তারা বেশিরভাগ ক্ষেত্রে একদম বিগিনার্স, মানে নতুন। তো তাদের পাখি পালনের হয়তো ইচ্ছা থাকলেও হয়তো কিভাবে করবে অনেক কিছু প্রশ্ন থাকে। তো এগুলো আশা করছি এই ভিডিওতে আমি প্রত্যেককে হেল্প করতে পারবো শুভঙ্করদার মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করি এবং শুভঙ্করদার সেটআপটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, তো শুভঙ্করদা প্রথমে কি কি দেখাবে? প্রথমে ফিঞ্চ পাখি দিয়ে শুরু করা যাক। ফিঞ্চ পাখি দিয়ে শুরু। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, তো ম্যাক্সিমামটা শুভঙ্করদার কাছে কি আছে? ফিঞ্চ পাখি বেশি আছে। জেব্রা। আচ্ছা, জেব্রা ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ কত জোড়া আছে? জেব্রা ফিঞ্চ আমার কাছে আছে 200 জোড়ার উপরে। 200 জোড়া? আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স শুনতে পেলেন, 200 জোড়া ফিঞ্চ পাখি আছে, জেব্রা ফিঞ্চ। আচ্ছা, এখানে কি হোয়াইট আছে, প্লাস এমনি হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ফন্ট আছে। আচ্ছা। আর মোটামুটি ফিঞ্চের, জেব্রা ফিঞ্চের যা যা ভেরিয়েন্ট আছে সব কটাই আছে? সব রকমই আছে। আচ্ছা আচ্ছা। তো 150 জোড়া, এই 200 জোড়া, তাই তো? হ্যাঁ, 200 জোড়া। তো 200 জোড়াকে মেনটেন করা কিন্তু হেভি চাপ। তো মেনটেন করে কে? মেনটেন বলতে গেলে আমাদের বাড়ির সকলেই আগ্রহী, সবাই করে। যে যখন সময় পায় সে তখনই করে। আমার কাজ মেডিসিন দেয়া, ঘরগুলো কিরকম থাকবে না থাকবে এইগুলো দেখানো। আমার বাড়ির লাগানো, নতুন তাদের খুঁটি দেয়া, তাদের মানে কখন কোন খাবারটা দেওয়া হবে সেগুলো আমি বলে যাই, আর বাড়ির লোক সবই মেনটেন করে। আচ্ছা, এটা কিন্তু খুব একটা পজিটিভ সাইন। পাখি পালন করছে এবং তার বাড়ির লোক কিন্তু তার সঙ্গে কোঅপারেট কিন্তু এরকমভাবে করছে, এটা কিন্তু খুব কম দেখা যায়। এবং আপনারা ভিডিওটা দেখুন, আরও কিছু ইন্টারেস্টিং জিনিস আপনারা জানতে পারবেন, যেটা অবশ্যই আপনাদের কাজে দেবে। ঠিক আছে? তো ফিঞ্চ পাখি নিয়ে আমি দেখাবো। তো এখানে ফিঞ্চ পাখি আছে। আচ্ছা শুভঙ্কর দা, তুমি বেশিরভাগ তাহলে হাঁড়ি ব্যবহার করেছো? হ্যাঁ, আমার হাঁড়িতেই ভালো হচ্ছে। হাঁড়িতেই হচ্ছে। হ্যাঁ। আচ্ছা, ফিঞ্চ পাখি এখন তাহলে কি কিছু বাচ্চা আছে হাঁড়িতে? হ্যাঁ, হাঁড়িতে তো বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, একটু দেখানো যাবে? হ্যাঁ, নিশ্চয়ই দেখানো যাবে। আচ্ছা, যদি এটা দেখাও, মনে হচ্ছে এর ভেতরে আছে বাচ্চা। একটু সাবধানে, একটু সাবধানে বের করো। ভিউয়ার্স, লাইটটা একটু কম, দেখা যাচ্ছে না। এই যে একদম বার করে দেখাচ্ছি কটা বাচ্চা আছে। দুটো বাচ্চা আছে এবং একটা ডিম আছে। এবং একটা ফিঞ্চ পাখিকে কিন্তু খুব ভালোভাবে ফিট করিয়েছে তো বাবা মা। আচ্ছা, প্রোগ্রেস দেখতে গেলে প্রচুর সময় লাগবে, তো আমি জাস্ট এই একটা দিয়েই দেখালাম। এবং শুভঙ্কর দায় কিছু আমার কোশ্চেন আছে আমার ভিউয়ার্সের পক্ষ থেকে। আচ্ছা, এদেরকে যে খাবার পাত্রে যে খাবার দিচ্ছ, তো কি কি খাবার দাও মেনলি এদের? এরা মেনলি ছোট কাকনি দানাটাই পছন্দ করে। ছোট কাকনি দানা? হ্যাঁ, ডিলাক্স দানা ছোটটা। আর সফট ফুড হিসেবে কি এদের কিছু দেওয়া হয়? হ্যাঁ, নিশ্চয়ই। সব দেওয়া করতে গেলে আমরা সাধারণত ডিম বিস্কুট ব্যবহার করি। ডিম বিস্কুট, কখনো ডিম চিড়ে বা ছাতু চিড়ে ব্যবহার করি। আর
সবজির মধ্যে যেমন হচ্ছে কি ডিম কড়াই বা গাজর, এগুলোকে কুচিয়ে, আচ্ছা কুচিয়ে এগুলো মানে তো এদের খেতে তো অসুবিধা হয়, একদম তাহলে ছোট ছোট একদম ছোট ছোট করে আচ্ছা দিয়ে আমরা হচ্ছে ভাতের সঙ্গে মাখিয়েও দিই। আচ্ছা কিভাবে ছোট ছোট করো ওই গ্রেডারে? হ্যাঁ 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 আমার মনে হয় এইটা এইটা দিয়ে গাজর, ডিম কড়াই বা বটবটি সব কুচিয়ে নেওয়া হলো, তার সঙ্গে ভাত মাখিয়ে বা চিড়ে মাখিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়ে এবার এতে পরিমাণ মতো দেওয়া হয়। দেখতে পাচ্ছেন একদম ছোট এটা আছে, একদম সরু সরু ভাবেই এগুলো গ্রেড হয়, ঠিক আছে? এটা দিয়ে গ্রেড করে। আর সব ফুড এরকম কি নিয়ম আছে যে সপ্তাহে 1 দিন দাও বা 2 দিন দাও এরকম কিছু? না, ওরকম কোনো ব্যাপার না। সপ্তাহে কোনোদিন 2 দিন হয়ে গেল বা কোনোদিন 4 দিনও হতে পারে, আচ্ছা, বা কোনোদিন 3 দিন হতে পারে, সেরকম ভাবেই দেওয়া হয়। যে দিতেই হবে এরকম কোনো ব্যাপার না, 2-4 দিন 5 দিন এদিক ওদিক হতেই পারে। আচ্ছা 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 জেব্রা ফিঞ্চের এরা কি এদের ডিম দেয় বা বাচ্চা কিরকম হয় বা কটা করে হয়? এবারে এরা সাধারণত 4টে 5টা 3টে বাচ্চা হয়, কিন্তু এটা সিজনটা চলছে গ্রীষ্মকাল, সেই জন্য বাচ্চার সংখ্যা একটু কম আছে। আচ্ছা, এরপরে যখন বর্ষা বা শীত আসবে, আচ্ছা সবাই বলে যে রেস্ট দিতে হয় গরমের সময়, আর যারা বেশি ডিম দেয় বা যাদের বেশি বাচ্চা হয়, তো ফিঞ্চ পাখি তোমার ক্ষেত্রে কিরকম নিয়ম আছে যে রেস্ট দাও? হ্যাঁ, অনেক বিডাররা সেটার মতো মানে করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকমই যে ফিঞ্চের ব্রিডিং সময়টা সেকশনটা খুবই কম, এরা 2 বছর কি 3 বছর বাচ্চা দেয়। আচ্ছা, আমি যদি একে সিজনটা গ্রীষ্মকালে যদি রেস্ট দিয়ে দিই, এরা ডিম মেনলি ডিমের বাড়িতে ডিম পেড়ে দেবে। হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি আমার ফিঞ্চগুলো, ভিউয়ার্স এটা বলি, আমার ফিঞ্চগুলোর আমি চুবড়ি খুলে নিয়েছি, মানে হাঁড়িটা খুলে নিয়েছি বাসাটা, তারপরেও কিন্তু ওই খাবার পাত্রে ডিম, হ্যাঁ খাবার পাত্রে ডিম পেড়ে দিচ্ছে। এক্ষেত্রে পাখিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই জন্য হাঁড়ি বা চুবড়ি খোলার কোনো দরকার নেই। ওরা যা বাচ্চা দিচ্ছে তাতে ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চা দিতেই থাকুক, এবং যাতে গরমটা বেশি না লাগে তার জন্য আমাদের সেই চেষ্টা করতে হবে যাতে হাওয়া বাতাসটা কাটে বা হাওয়া আসে, সেই রকম ভাবেই সেট আপগুলো বানাতে। আচ্ছা, ফিঞ্চের মেন সমস্যাটা কি? মেন সমস্যা শীতকালে এদের ঠান্ডা লাগার মানে সমস্যাটা একটু বেশি থাকে, ঠান্ডা লাগা মানে একটু ঠান্ডায় অসুবিধা। এটা যদি সলিউশন করা যায়, হ্যাঁ, ঠান্ডাটাকে যদি গার্ড করা যায় তাহলে কিন্তু আর ফিঞ্চের কোনো সমস্যাই থাকে না। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স জানতে পারলেন ফিঞ্চ পাখির একটাই সমস্যা ঠান্ডা লাগা। এই ঠান্ডা লাগার সমস্যাটা যদি সমাধান করতে পারেন তাহলে আর কোনো সমস্যা থাকে না। আর এদের মোটামুটি প্রোগ্রেস তো অন্যান্য পাখির তুলনায় অনেক বেশি হয়, অনেক বেশি হয়, অনেক বেশি হয়, অনেক বেশি হয়, এবং দাম কম যদিও, বাট প্রোগ্রেসটা এদের খুব ভালো পাওয়া যায়। এবং 200 জোড়া আছে মানে বুঝতে পারছেন, সেখান থেকে দেখভাল করাটা এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। প্রত্যেক দিন প্রত্যেকটা ঘরে জল পাল্টানো, খাবার দেওয়া, এটা কিন্তু বিশাল বড় একটা চাপের, ঠিক আছে? তো শুভঙ্করদা, আরেকটা প্রশ্ন, এই ফিঞ্চ পাখির মেডিসিন কী দাও তুমি? মেডিসিন দেওয়ার বলতে গেলে এরা যেহেতু প্রোডাকশনটা এদের লেগেই থাকে, সেক্ষেত্রে এদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে এদের ক্যালসিয়াম লাগে। ক্যালসিয়ামটার যোগান যদি এদের ঠিকঠাক দেওয়া যায় তাহলে এদের শরীরটা ফিট থাকে এবং ডিম বাচ্চার প্রতি এদের এনার্জিটাও বেড়ে যায়। আচ্ছা, তাই ক্যালসিয়াম মাস্ট। আর ক্যালসিয়াম আমরা লিকুইড ব্যবহার করি, যেটা ভিটোরারি থেকে নিয়ে আসি। আচ্ছা, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম ডিসি, এই ওষুধটা ক্যালসিয়াম ডিসি, ক্যাডিসল ডিসি, এটা খুব ভালো, খুব ভালো ওষুধ ক্যালসিয়াম। আমিও দেখেছি অনেকে অনেক রকম ব্যবহার করে, আমি মেনলি এইটাই ব্যবহার করি। আচ্ছা, অনেকে বলে যে ক্যালসিয়াম হয়তো এই ক্যালসিকন ব্যবহার করে, না আমি এইটাই ব্যবহার করি। হ্যাঁ, প্রথম থেকে একটাই ব্যবহার করে থাকি। আর মেনলি ফিঞ্চ পাখির যেটা দরকার সেটা হচ্ছে ডিমের খোসা। আচ্ছা, ডিমের খোসা আমি দেখছিলাম, ডিমের খোসা আছে, ডিমের খোসা আছে। হ্যাঁ, এই 1 মিনিট আমি দেখাচ্ছি। আচ্ছা, ডিমের খোসা ভিউয়ার দেখতে পাচ্ছেন 200 পেয়ার ফিঞ্চ। এগুলো মেনলি বাজার থেকে নিয়ে আসা হয়, নিয়ে এসে এগুলোকে পরিষ্কার জলে ধুয়ে রোদে শুকনো করে প্রত্যেক ঘরে, বাজার থেকে মানে যে দোকান, বাজার থেকে বলতে গেলে হ্যাঁ যারা ফাস্ট ফুডের দোকান আছে সেখানে গেলেই পেয়ে যাবে। তারা ফেলে দেয়, হ্যাঁ তারা ফেলে দেওয়া জিনিস, কিন্তু আমাদের খুবই মূল্যবান। ফিঞ্চ পাখির খুব প্রয়োজন এই জিনিসটা, ক্যালসিয়াম। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং ওদের খাদ্যকে হজম করতেও সাহায্য করে। তো এগুলোকে ধুয়ে শুকনো করে তারপরে প্রত্যেক ঘরে ফেলা হয়, যখন শেষ হয়ে যাবে আবার নতুন করে দেওয়া হবে।
তো আমি দেখতে পাচ্ছি একদম পরিষ্কার, ভেতরে কোনো রকমের একটাও সিঙ্গেল কোনো নোংরা নেই, পুরো ফ্রেশ। খুব ভালো লাগলো শুভঙ্করদার এত কেয়ার, এত যত্ন দেখে। তো আর ভিটামিন হিসেবে কি ব্যবহার করো? ভিটামিন বলতে গেলে আমরা রিকোভিট ব্যবহার করি, রিকোভিট ভার্মিওল ব্যবহার করি, আচ্ছা, হ্যাঁ, আর রবেইজ ব্যবহার করে থাকি। রবেইজ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কি ইলেকট্রোকন? তাই ইলেকট্রোকন। আচ্ছা, ইলেকট্রোকন গরমের সময় তো খুবই প্রয়োজন, এই যে শরীরকে ঠান্ডা রাখার জন্য। তো কিরকম টাইমে দাও এদেরকে? গ্রীষ্মের সিজনে মানে সকালে জল দেওয়ার সময় পরপর 3 দিন দিলাম, দেওয়ার পরে 15 দিন পরে আবার 3 দিন দেবো। আচ্ছা, 15 দিন পরে। ক্যালসিয়াম যদি দিই বা ভিটামিন যদি দিই কিরকম টাইমে? হ্যাঁ, ফিঞ্জের ক্যালসিয়ামের প্রয়োজন শরীরে প্রচুর লাগে, ক্যালসিয়ামের প্রয়োজন হয়, ওটাও 3 দিন ব্যবহার করে থাকি। সপ্তাহে 3 দিন? না, সপ্তাহে 3 দিন নয়, তাহলে মাসে 3 দিন দেওয়া হয়। মাসে 3 দিন? আচ্ছা, মাসে 3 দিন বা 4 দিনও দিতে পারে, কোনো অসুবিধা নেই। আর তারপরে বাদ বাকি দিনগুলো প্লেন জল? হ্যাঁ, প্লেন জল পড়বে। আচ্ছা, ভিটামিনটা তাহলে ক্যালসিয়ামের কত দিন পরে দেবো? ভিটামিন আগে দেওয়া হবে, তারপরে ক্যালসিয়াম দেওয়া হবে। হ্যাঁ, ভিটামিন 2 থেকে 3 দিন দেওয়া হবে মাসে। দেওয়ার পরে 2-3 দিন সাদা জল দিয়ে তারপরে 3 দিন কি 4 দিন ক্যালসিয়াম দেওয়া হবে। আচ্ছা, এই ফিঞ্চ পাখিগুলো ডিওয়ার্মিং করাতে হয়, মানে যেটা ক্রিমি, তো সেটা তুমি কখন? 3 মাস অন্তর। 3 মাস অন্তর? প্রত্যেক 3 মাস অন্তর কৃমি করা হয়। তবে গ্রীষ্মের সিজনে যখন প্রচন্ড গরম থাকে তখন কৃমির ওষুধ না দেওয়াই ভালো, কারণ এমনি এদের শরীর হিট হয়ে থাকে, আর কৃমির ওষুধ পড়া মানে পাখি দুর্বল হয়ে যাবে। আচ্ছা, সেই জন্য গ্রীষ্মকালটা মেনলি বাদ দিয়ে বর্ষা বা শীতের দিকে কৃমির ওষুধ ব্যবহার করা চলে। আচ্ছা, শুধু কৃমির ওষুধ নয়, যে কোনো ভিটামিন বা ক্যালসিয়াম গ্রীষ্মকালে বেশি ব্যবহার করা উচিত না। তুমি কৃমির ওষুধ কি ব্যবহার করো? কৃমির ওষুধ আমি ব্যবহার করি পাইকারজি, এই ওষুধটা ব্যবহার করি। এই ওষুধটা ভাইভ্যাক কোম্পানি? হ্যাঁ, এই মেডিসিনটা ব্যবহার করে তো ক্রিমির জন্য স্পেশালি। আর এমনি যদি ঠান্ডা লেগে যায় বা অন্য কোনো কারণে যেমন লুজ মোশন হয়, তো সেই ক্ষেত্রে প্রবলেমগুলোর জন্য কি আমরা পেট্রাসাইক্লিন ব্যবহার করি। পেট্রাসাইক্লিন? হ্যাঁ, আচ্ছা, মানে যদি লুজ মোশন হয় বা হালকা ঠান্ডা লাগে তাহলে আমরা এটাকে, তো লুজ মোশন হলে স্পেশালি? হ্যাঁ, লুজ মোশন বা ঠান্ডা লেগে যদি লুজ মোশন হয় তাহলে এইটাতে খুব ভালো কাজ করে। এটা আমি নিজেও ব্যবহার করেছি, খুব ভালো কাজ করে, ফাটাফাটি কাজ করে। এটা অ্যান্টিবায়োটিক? হ্যাঁ হ্যাঁ। তো পাখি সাধারণত এক জায়গা থেকে আরেক জায়গায় আনলে প্রথমে এটা ব্যবহার করতে হবে। আচ্ছা, নতুন জায়গা থেকে আনলে, কারণ তারা খাওয়া দাওয়া অতটা করে না, তারা একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে আসে, তখন যদি শুধু এই ওষুধ জলটাই ওরা খায় তাহলে ওদের শরীরটা ফিট হয়ে যাবে এবং ধীরে ধীরে এই পরিবেশটাকে মানিয়ে নেবে, তখন খাদ্য খেতে থাকবে, আর কোনো অসুবিধা নেই। যেটা করা উচিত, প্রথমেই পাখি এনে এক জায়গা থেকে আরেক জায়গায় এই ওষুধটা ব্যবহার করা উচিত। এটা ঠান্ডাতেও খুব ভালো কাজ হয়, আর ঠান্ডার জন্য যদি লুজ মোশনও হয় তাহলে এটাতেও কাজ হয়। তাহলে এটা কিন্তু অনেক রকমের কাজেই ব্যবহার করে। তো যারা ফিঞ্চ পাখি পালন করছেন এটা অবশ্যই মাস্ট রাখবেন, যে কোনো প্রবলেমে এটা দেবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে? এবং আমি নিজেও দেখেছি খুব ভালো কাজ করে। দেখুন ভালো করে সেট আপটা। আর একটা প্রশ্ন শুভঙ্করদা, এই ফিঞ্চ পাখি যখন বাচ্চা হয় তো তুমি যে মেডিসিনগুলোর কথা বললে, ওই মেডিসিনগুলো কি একই রকমভাবে দেওয়া হবে নাকি ডোজ চেঞ্জ হবে বা অন্যরকম? অবশ্যই ডোজ চেঞ্জ হবে, কারণ বাচ্চা যখন থাকে তখন যদি আমি অতিরিক্ত পরিমাণে ভিটামিন বা ক্যালসিয়াম মেরে থাকি তখন পাখির শরীরে ডিম এসে যাবে, তখন ওই ছোট বাচ্চার প্রতি ওদের যত্ন থাকবে না, ওদেরকে ফেলেও দিতে পারে বা বাচ্চাকে নাও ফিট করাতে পারে, তখন ওরা নতুন করে আবার ডিম পাড়ার জন্য তৈরি হবে। তাই যখন বাচ্চা থাকবে তখন ভিটামিন না মারাই ভালো। বাচ্চার পালক উঠবে, বাচ্চা ধীরে যখন হাঁড়ি থেকে বা চুবড়ি থেকে নিচে নামবে তখনই ওদের ভিটামিন ইউজ করা উচিত। বাচ্চা থাকাকালীন কিছু দিতে হয় হজমের ওষুধ বা কোনো কিছু? না, হজমের ওষুধ সেরকম ব্যবহার করতে হয় না, তবে হজমের ওষুধ দিলেও অসুবিধা হয় না। আচ্ছা, হজমের ওষুধ বলতে ডাইজিকন বা ডাইজিটন এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করা যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা সমস্যা যেটা আমি লক্ষ্য করেছি এবং অনেক ভিউয়ার্সের প্রশ্ন আছে যে বাচ্চা ফেলে দিচ্ছে, ফেলে কখন দেয় নিজেদের বাচ্চা? হ্যাঁ, অনেকেই আসে আমার কাছে ওই প্রশ্নটা জিজ্ঞাসা করে যে বাচ্চা ফেলে দিচ্ছে, বাচ্চাকে ফিট করাচ্ছে না। এগুলো সাধারণত হয়, দেখা যায় যে পাখি যে সেটআপে আছে সেখানে বেশি মানুষ যাতায়াত করছে, যার ফলে তাদের ভয় আসছে শরীরে বা তাদের ডিস্টার্ব করছে কোনো কারণে, বা আরেকটা কারণ হতে পারে তাদের এনার্জি লস হচ্ছে। কিভাবে? দেখা যাচ্ছে যে পরিবেশটা সে চাইছে সেটা পাচ্ছে না, বা যে খাবারটা সে চাইছে সেই খাবারটা তারা দিচ্ছে না। এবং আরেকটা কারণও হতে পারে, সেটা হচ্ছে কি অতিরিক্ত পরিমাণে ভিটামিন, যার সাইড এফেক্ট
হচ্ছে বাচ্চা ফেলে দেওয়া বা নিচে ডিম পেড়ে দেওয়া, বাচ্চার প্রতি এনার্জি মানে নতুন করে ব্রিড করতে চাইছে, করতে সেজন্য ওই বাচ্চাটা রাখবে তারা ডিম পারবে কি করে, ওই জন্য সেটাই ফেলে দিচ্ছি। আর অনেক সময় বাচ্চা মারা গিয়েছে কোনো সমস্যার জন্য, সেই জন্য তো ফেলে দিচ্ছি। আর আমরা যখন দেখছি তখন মারা বাচ্চা পড়ে আছে, তো সেই জন্য অনেকে মনে করি যে ফেলে মেরে দিয়েছে, কিন্তু না, ভেতরে হয়তো মারা গেছে আর কোনো কারণে সেই জন্য ফেলে দিয়েছি। হ্যাঁ, ফেলে দিয়েছি। আর বাচ্চা যখন থাকবে প্রত্যেককেই বলছি ভিটামিন বেশি ইউজ করা উচিত নয়, কারণ তার ফলটা হচ্ছে কি পাখি প্রচুর পরিমাণে ডিম পারবে আর বাচ্চা ফিট করাবে না। আচ্ছা, এই যে তুমি ভাঁড় দিয়েছো, ভাঁড়ের মধ্যে নেস্টিং মেটেরিয়ালস তুমি কি তৈরি করে দিয়েছো নাকি ওরা তৈরি করেছে? না, আমি তৈরি করে দিয়েছি। কারণ তৈরি করে না দিলে ওরা আবার নোংরা হবে। হ্যাঁ, নোংরা হবে বা ওদের অত দেখা যাচ্ছে বাচ্চা বড় হয়ে গেছে, আমি বাচ্চা খেতে শিখেছে, বাচ্চাগুলোকে আলাদা করলাম, তখন অলরেডি ওদের ডিম এসে গেছে, কিন্তু বাসাটা তৈরি করতে করতে সময় চলে যাবে, সেক্ষেত্রে ডিমটা ওদের অসুবিধা, হয়তো নিচেই পারবে বা ভেঙে যাবে, সেই জন্য আমি তৈরি করে একবার বাচ্চা হয়ে গেল, বাচ্চা নেড়ে এলো, তখন কি ওই নেস্টিং মেটেরিয়ালটা তুমি চেঞ্জ? হ্যাঁ, একদম পুরো বার করে নিই। পুরো যতদিন না বাচ্চা খেতে শিখছে ততদিন আমি ওদেরকে বাসা দেবো না। আচ্ছা, খেতে শেখার পরে বাচ্চাকে আমি আলাদা করব, তারপরে আমি বাসা ছাড়িয়ে দেবো বা ছুড়িয়ে দেবো। আচ্ছা, নেস্টিং মেটেরিয়াল হিসেবে তুমি কি দাও? নারকেল ছোবড়া। আচ্ছা, সেটা কি কিনে আনো না? কিনে আনি, বাইরে থেকে কিনে আনি। যাদের আছে তো খুব ভালো, আর না হলে কিনে আসবে, খুব ইজি পাওয়া যায় যে কোনো পাখির দোকানে বা যারা এগুলো বিক্রি করে পেট শপে, সেখানে পেয়ে যাবে। ভিউয়ার্স, ফিঞ্চ নিয়ে প্রচুর কিছু প্রশ্ন ছিল, জানার ছিল, সেটা শুভঙ্কর দা যেটা বললো ওনার এক্সপিরিয়েন্স অনুযায়ী, যেটা হয়তো আমাদেরকে অনেকটা কাজে দেবে এবং নতুন যারা তাদের ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। আর শুভঙ্কর দা যে জায়গায় খাবার দিয়েছে, খাবারের পাত্রটা প্লাস্টিকেরই আছে, অসুবিধা নেই। আর জলের পাত্রটা, বারবার করে বলি, জলের পাত্রটা কিন্তু কাপে দেবেন, চেষ্টা করবেন, কারণ কাপে দিলে কি হয়, উল্টে যাওয়ার চান্সটা থাকে না এবং কাপের জলটা বেশি স্নান করতে পারবে না, নোংরা করতে পারবে। ঠিক, আর কারণ ফিঞ্চ পাখির একটা টেন্ডেন্সি আছে যে স্নান করা, আর স্নান করলেই ঠান্ডা লেগে যায় বা ঘরটাও নোংরা থাকে। ঠিক, তো এই জায়গায় এটা অবশ্যই দেখতে হবে, খেয়াল রাখতে হবে। তো ফিঞ্চ শুভঙ্করদা 200 জোড়া, মানে আর কিছু বলার নেই। এবং শুভঙ্করদা ফিঞ্চ পাখি নিয়ে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, এবং যদি কারোর কোনো প্রশ্ন থাকে শুভঙ্করদাকে ডাইরেক্টলি জানতে পারে আমার এখানে কমেন্ট করে। তো আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার, এবং সেটা যদি সমস্যাও হয় তাহলে আমি শুভঙ্করদার ফোন নাম্বার শেয়ার করতে বলবো। এবং যদি কারোর ফিঞ্চ পাখি দরকার লেগে থাকে, যদি কেউ মনে করে বিগিনার যারা নতুন আছে ফিঞ্চ পাখি দিয়ে পুষতে চান বা স্টার্ট করতে চান, তাহলে শুভঙ্করদার এখানে এসে ডাইরেক্টলি শুভঙ্করদার হাত থেকে নিয়ে যেতে পারেন। তো শুভঙ্করদার যদি এখানে কেউ ফিঞ্চ পাখি নিতে আসে, তার ইচ্ছা হলো, তো তাদের কি সেল করা যাবে? হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা, তোমার তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দাও তাহলে খুব ভালো হয়। অবশ্যই, 9932353825। আর একটা নাম্বার আছে, নাম্বার বলো। 798048323275। তো ভিউয়ার্স, এই নাম্বার, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অ্যান্সার নিয়ে নিতে পারেন ফোন করে। তো আশা করছি শুভঙ্করদা হেল্প করবে ফিঞ্চ পাখি নিয়ে স্পেশালি, কারণ 200 জোড়া ফিঞ্চ মানে এক্সপিরিয়েন্স তো নিশ্চয়ই আছে বস। তো এত ভালো প্রোগ্রেসও খুব ভালো হয়, এবং সেটা আমি পরে আপনাদেরকে জানাতে থাকবো। তো চলুন, ফিঞ্চের ভিডিওটা এখন এই পর্ব পর্যন্ত থামালাম। নেক্সট ভিডিওতে আপনাদের শেয়ার করবো কি পাখির ভিডিও। জাভা আছে, বাকি আছে কনিউর। আচ্ছা, তো জাভা এবং কনিউর নিয়ে এবং বদ্যি, এই ভিডিওটা আপনাদের দেখতে হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলুন, আজকে ভিডিওটা ফিঞ্চ পাখি নিয়ে এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, থ্যাংক ইউ।